ঠিক আছে, আমি যাচ্ছি এক্ষুনি। হ্যাঁ, আমি যাচ্ছি, রাখো। হ্যালো। হ্যাঁ, আজকাল তুমি অনেক বিজি। কেন, যার সাথে কথা বলছিলে তার ফোনটা কেটে আমার ফোনটা ধরা গেল না? এত ব্যস্ততা কিসের তোমার? হ্যাঁ, তুমি এমন কেন বলছো শুভ? বাবার শরীর খারাপ, বাবা হসপিটালে ভর্তি, তাই মাকে ফোন করে কথা বলছিলাম। ব্যাস, আমি কিছু শুনতে চাই না। তুমি এক্ষুনি আমার সাথে দেখা করো। এমন কি কথা যেটা ফোনে বলা যাবে না? তোমার সাথে কতগুলো ইম্পর্টেন্ট কথা আছে আমার। আর হ্যাঁ, তাড়াতাড়ি আসবে। ওকে। এমন কি কথা শুভ যেটা ফোনে বলা গেল না? দেখো, কথাগুলো অনেক সিরিয়াস। হ্যাঁ বলো। দেখো, আমি আমাদের সম্পর্কটা রাখতে চাইছিলাম। শুভ, 5 বছরের রিলেশন, তুমি কি পাগল হয়ে গেছো? মাথা আমার ঠিক আছে, আমি আমাদের সম্পর্কটা রাখতে চাইছিলাম। আচ্ছা, তার মানে তুমি সব ঠিকই করে এসেছো। আচ্ছা, আমার দোষটা কি জানতে পারি? দেখো, আজকাল তুমি অনেক বিজি, আমাকে দেওয়ার মতো সময় তোমার হাতে একটুও নেই, ঠিক আছে? তো ফোনে বিজি, সব সময় বিজি। আমার ফোনটা কেটে তুমি অন্যের সাথে কথা বলছো, পরে ফোন ব্যাক করার প্রয়োজন মনে করছো না? তুমি আমার কল লিস্ট চেক করো। মা বাবা তুমি ছাড়া কারোর নাম্বার নেই, চেক করো। আমি কিচ্ছু চেক করতে চাই না, আমি আমাদের সম্পর্কটা রাখতে চাইছি না, ব্যাস। শুভ প্লিজ একটু বোঝার চেষ্টা করো। আমি শুভ কিছু বুঝতে চাই না, আজ থেকে তোমার মুখ আর আমি দেখতে চাই না। প্লিজ, শুভ ভালো এরকম থেকো। করো না প্লিজ, প্লিজ শুভ। আজ 1 মাস হয়ে গেল, আমাদের কোনো যোগাযোগ নেই। সেদিন হয়তো রাগের মাথায় কথাগুলো বলেছিলাম, কিন্তু এই 1 মাসে প্রত্যেকটা দিন আমি শুধু ওর কথাই ভেবেছি। কিন্তু আজ অনেক বেশি মনে পড়ে যাচ্ছে পুরাতন দিনগুলো।